Hey friends, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ। তো এটা স্নিজিং চ্যালেঞ্জ, এটা আমাকে রিকোয়েস্ট করেছিল অনেক দিন আগে থেকে। তো আমাকে বলেছিল যে স্নিজিং উইথ নোজ ব্লোয়িং। তো নোজ ব্লোয়িং আমি তো করতে পারবো না, কারণ এই যে আমার নাক, এই যে এত বড় নাকে যদি ব্লোয়িং হয়, এখান থেকে গিয়ে গড়িয়ে তোমাদের যে যেখানে বসে দেখবে সেখানে বন্যা হয়ে যাবে। ব্লোয়িং করবো না। তো স্নিজিং করব, কটা করতে পারবো সেটা আমি বলতে পারছি না। আমি এখন এই স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো আমি কটা হাঁচি করতে পারি। চলো স্টার্ট করি। আর হাঁচি করার জন্য আমি আপাতত এই যে গ্লাস, একটা প্লাস্টিকের, এটা ঠিক আছে, প্লাস্টিকের কটা হাঁচু হয় আমি দেখছি, ঠিক আছে। মনে হয় না যে আমি বেশি দিতে পারবো, কারণ আমি হাঁচি এমনি নর্মাল টাইমে কোনো দিনও করি না, শুধুমাত্র রান্নাঘরে যখন ওই মশলা কষি তখন 3-4টে হাঁচি হয়, ঠিক আছে। আর হাঁচি হলে তার মানে জানবো তরকারি টেস্ট হবে, আর যদি না হয় তাহলে বুঝে। তো চলো স্টার্ট করি। No, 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 no. No! I owed him up. এরকম হাঁচু আমি কোনোদিন করিনি। হাঁচু আমাকে বলছে তুই আমাকে জবরদস্তি আনবি, দেখ তোর কি হাল করি। বাবারে, কটা হলো? দুটো। ও দেখছো তো, জবরদস্তিও কাউকে আনা কিরকম শত্রুর মতো হয়ে গেছে। রান্না করার সময় আসে আমি জানি, এইটা ভাবি যে আমাকে বলতে আসে যে আজকে তরকারি ভালো। এখন দেখতে পাচ্ছি ও দেখি তারপরে I owed him up. দেখেছো তো, এই হাঁচি করতে গিয়ে দেখেছো তো কি অবস্থা। যদি নোজ ব্লোয়িং করি তাহলে বুঝতে পারছো, ব্লো হয়ে এখান দিয়ে পুরো ক্যামেরার মধ্যেখান দিয়ে গিয়ে তোমাদের ঘরে পুরো বন্যা হয়ে যাবে। তবুও আমি এই হাঁচি করার জন্য সাধারণ এই যে রুমাল টুমাল আমি নিইনি, এই এত বড় একটা অন্য দেখতে পাচ্ছ। যদিও বাই চান্স হয়, এইভাবে ধরতে হবে, নাহলে ছিটকে তোমাদের ক্যামেরাতে। 4টে হয়েছে কিন্তু। আর তোমরা লক্ষ্য করেছো আমি কিন্তু টুইন্স করে হাঁচি করছি, দেখেছো? একটা করলে আরেকটা ফ্রি, জীবনেই প্রথমবার একটা করলে একটা ফ্রি, নাহলে কিছুই তো আমি ফ্রি পাইনি। একটা বিয়ে করেছি, কয় আরেকটা হাজব্যান্ড ফ্রি পেয়েছি আমি? হাজব্যান্ডের সঙ্গে বাড়ির কাজকর্ম ফ্রি পেয়েছি। আর এই যে আমার ছেলের সঙ্গে আরেকটা মেয়ে ফ্রি পেয়েছি, ছেলে যখন বিয়ে করবে তখন। চলো কথা না বলে, এটা থেকে 4টে হয়েছে, দেখি এটা থেকে ট্রাই করি। এটা কি হচ্ছে, খাসি না হাঁচো? ও দুটো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে তখন। এটা দিয়ে হবে না,
এটা হবে না, শুধু শুধু জল বেরোচ্ছে, তারপরে এক্ষুনি ব্লোয়িং হয়ে যাবে আমার।哎呦我的妈！ জুড়বা জুড়বাচ্ছি। কেমন হচ্ছে ভিডিওটা বললাম। আমি এত ভিডিও দেখেছি স্নেঞ্জিংয়ে, ডবল ডবল করে হচ্ছে মনে হয়নি আমার, কিন্তু সর্দি টর্দি আসে না। দেখো এই যে চোখে শুধু জল আসছে। সর্দি আমার কোনোদিনই করেনি, আমার জ্ঞানেতে আমি কোনোদিন দেখিনি যে আমার নাক, বুঝতে পেরেছো, কোনোদিন দেখিনি। আমার এই শীতকালটা এলে আমার শুধুমাত্র গলাটা ব্যথা করে, আর গলা ব্যথা করে, নাকটা এখানে জ্বালা জ্বালা করে। তাতেই আমি ডাক্তারখানায় চলে যাই। আমার হাজব্যান্ড বলে এই গড়বড়ি করতে করতে সব করে টাইম নষ্ট করতে মানে করি না, সব করে টাইম নষ্ট করা মানে বেকার। আমি একবার ওরকম করেছিলাম, আমাকে 6-7 দিন ভুগতে হয়েছে। আমি যখনই দেখি সকালবেলা উঠে আমি বুঝতে পারি যে আমার গলা ব্যথা করেছে, আমি বুঝতে পারি আমার শরীরে কোনো কিছু হলে আমি বুঝতে পারি। তো আমি বেলার দিকে চলে যাই, মানে আমার হাজব্যান্ডকেই বলে দিই আসার সময় ওই ডাক্তারখানায় আমার নাম মানে আমার বলে ওষুধ আনি। মোটামুটি ওই ডাক্তারের কাছে আমি একমাত্র ওই শীতকালের দিকেই যাই, তার জন্য জানি। চলো 6টা হয়েছে, আর কটা করে দেখি। এটা একটা হলো, দুটো দুটো করে হয়েছে বলে আমি ভেবেছি মনে হয় এটাও দুটো হবে। চলো 7টা হলো। তো চলো 7টা 8টা হয়েছে, দেখি আর কটা হয়।哎呦我的妈！ দুটো। লোক এই চ্যালেঞ্জটা করলে রুমাল নিয়ে বসে নাক মোছার জন্য, আমাকে রুমাল নিয়ে বসতে হবে চোখ মোছার জন্য। 9টা হয়ে গেছে, দেখি এটা দিয়ে কিন্তু 1 টাকা হলো না। যে যা ক্যাপাসিটি আছে, মানে এটাই মনে হয় হ্যাচো ওই যে রান্না করার সময় হয়, মানে এটা দিয়ে হয়। আমি অত লক্ষ্য করিনি কোনটা দিয়ে হয়। কষ্ট কিন্তু হচ্ছে না। তোমরা যদি মানে আমি বেশি করবো না, যদি আরো দেখতে চাও তো আমাকে রিকোয়েস্ট করতে পারো যে 10টা কি 15টা এরকম রিকোয়েস্ট করো, তারপরে আমি করবো, ঠিক আছে? এখন আপাতত আমি আর 2টো কি 4টে দেখছি হয় কিনা। এই সময় যদি আমার পাশে কোনো ছোট ছেলে ঘুমিয়ে থাকতো, সেই বড় বড় ডিচে চললে যেমন ঘরের থালা বাসন এরকম উঠতে থাকে, সেরকম সেও হতো। দেখো চোখে জল বেরিয়েছে, কিন্তু নাকে জল বেরোয় না আমার, দেখেছ? চোখে জল। কটা হলো? ছটা কত গুনতে হবে, গুনলে কি প্রাইজ দেবে নাকি? দেখি এটা থেকে ট্রাই করি, এটাতে হয় কি। এটা থেকে কি হলো ওটা? আমি হাঁচি করতে বলছি, ও কাশি করে দিচ্ছে, বাজে না করে। আয় আজা রে
সামনের হাঁচিগুলো সব চলে এসেছে, তো এবার আর সামনের দিকে হাঁচো নেই, সব ভিতর দিকে আছে, সব ভিতর দিকে। আর একটা কি দুটো, ঠিক আছে, আর বেশি না। বেশি করলে আবার যদি এরকম অনবরত হতে থাকে তাহলে বাড়ির কোনো কাজই আমার দ্বারা হবে না।哎呦我的妈！ দেখেছো, হাঁচি ভেবেছিল আমাকে এইভাবে নড়িয়ে দেবে, এইভাবে, কিন্তু না, আমিও স্ট্রং হয়ে গেছি একদম। এইরকম ভাবে থাকবো, কত কিচ্ছু করতে পারবো না। দেখবে আরেকটা করে দেখাবো, দেখো।哎呦我的妈！ আর করবো না, সত্যি জল বেরিয়ে এসছে। চলো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আরও কোনো কিছু যদি রিকোয়েস্ট থাকে আমাকে করো, আমি পূরণ করার চেষ্টা করব। তবে হ্যাঁ, ওই নোজ ব্লোয়িংয়ের কথা বলো না, কারণ আমি ওটা করতে পারবো না আর করবো না, ঠিক আছে? তো অনেকগুলি আমি হাঁচি করেছি, শুধুমাত্র এই যে একটা জিনিস দিয়ে। অনেকে অনেক কিছু দিয়ে করে, তো আমি এটা দিয়েই করেছি। যদি আরও অন্য কিছু দিয়ে আমাকে এই চ্যালেঞ্জটা করতে বলো তো আমাকে বলো, আমি চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বাই, টাটা।